আজকে তোমাকে লগে নতুন একটা রেসিপি নিয়ে চলে আইছি। প্রথমে মাংসটারে লই এলাম, মাংসটারে লইয়া তারপরে এটার টুকরা টুকরা করে ভালো করে কাইটটা লমু। দাও কত সুন্দর করে পিস পিস করে এটার কাইটটা লইতেছি। কাইটটা লইয়া এরপর সুন্দর করে এটার পানি দিয়ে ভালো করে ধুইয়ে লমু। ধুইয়ে লইয়া লবণ দিয়ে কিন্তু ধুমু। ধুইয়া লইয়া এরপর সুন্দর করে এটারে সেদ্ধ করতে বহাই দিম। একটুখানি ভিনেগার দিয়ে সেদ্ধ করতে বহামু। এনে যে ফেনা দিয়ে উঠছে না, ইয়া সব ফালাই দিলাম। ফালাই দিয়ে আর একটা কড়াইয়ের মধ্যে সেদ্ধ করতে বহাই দিলাম। এই মশলা রেডিমেড পাওয়া যায় কিনতে, এর প্যাকেটই পাওয়া যায়। এই একটা মাংসের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে একটা আদা সেচ্চা দিয়ে দিলাম। মোর ভিডিও যদি তোমাকে ভালো লেগে তো অবশ্যই কিন্তু লাইক সাবস্ক্রাইব করে দিও প্লিজ বন্ধুরা। এখন মাংসটা রেডি হয়ে গেছে। একটা বাটির মধ্যে ধন্যপাতা, লবণ আর হলো গোলমরিচ দিয়ে লইলাম। এখন ওই যে মাংস যে সেদ্ধ করছি এর ঝোলগুলা ওই বাটিতে দিয়ে লইলাম। দেখো কত সুন্দর করে সেদ্ধ করে লইছি মাংসটা। এখন মোর রেসিপিটা রেডি হয়ে গেছে।